হাই মাই ডিয়ার ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের আশীর্বাদ, দোয়া সব কিছু নিয়ে আপনারা ভালো থাকবেন, অবশ্যই সেই শুভকামনা আমি সব সময় করি, কারণ আপনাকে ভালো থাকতেই হবে। আপনার ভালো থাকার জন্য আপনার শুভাকাঙ্ক্ষী হয়তো পথে বসে আছে, কিংবা আল্লাহ তাআলার কাছে, আপনার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেই থাকবে। আর সেই জন্যই আপনি ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। তো চলুন আজকে আমাদের ব্লগ শুরু করি। তার আগে বলে নেই, আমার চ্যানেলটাকে যদি কেউ এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো না লাগলে আনলাইক করবেন, কমেন্টস করে জানাবেন। আর দেখেন, এইরকম একটা লোক যদি আমার ভিডিওর মধ্যে থাকে, ব্লগের শুরুতে চেহারাটা দেখেন আল্লাহ বানাইছে সেই যত্ন করে, কয়েক হাজার ফেরেশতা নিয়ে তৈরি করেছে চেহারাটা সুন্দর, ডেঞ্জারাস, মারাত্মক চেহারা। আর এইটাকে দেখেন, এটা তৈরি করার সময় আল্লাহর মন খারাপ ছিল, তাই জন্যে। ঠিক আছে দর্শক, তো চলুন যাওয়া যাক এখন। তবে আমরা আজকে যে জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেই রাস্তা আমার মনে হয় ঢাকা শহরের সব থেকে যানজটপূর্ণ রাস্তা ঢাকার আশেপাশের মধ্যে। কারণ আমার জীবনে আমি যতদিন এই রাস্তা দিয়ে গেছি, যানজট পাইনি এমন কোনো দিন মনে হয় আমার জীবনে আসেনি। আপনাদের আসছে কিনা আমার জানা নেই, তবে কেন জানি না এই রাস্তা মারাত্মক জ্যাম সবসময় থাকতেই থাকে। আর সেটাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমাদের এই ব্লগটাতে। ঠিক আছে দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চলুন। তো যাইতে যাইতে সমস্যা দেখেন রাস্তায়, অটো ব্যাটারি চালিত এইসব গাড়িগুলোর জন্য মানুষের অবশ্য উপকার হয়েছে না তা নয়, অনেক উপকার হয়েছে। আর বাকিটা তো আছেই, সেটা আর না বলি। যাক, একজন অটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এক সময়। আমাদেরই এক অফিসের এক ছোট ভাই ছিল, যে এক সময় চাকরি করতে, কোনো কারণে চাকরি ছেড়ে এখন অটো চালাচ্ছে। হয়তো এটাই ওর কাছে ফেভারিট মনে হয়েছে। কর্ম কোনোটাই ছোট না, কর্ম করতে হবে। কর্মহীন জীবন অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এটা আপনারা সবাই জানেন। ঠিক আছে, আমরা শয়তানের কারখানার মধ্যে না ঢুকি, তবে যেতে থাকি। তবে কি আর বলবো, দেখেন এসব ঠান্ডা মাথায় আপনি কোনোভাবেই চলতে পারবেন না রাস্তা দিয়ে। এইসব উল্টা পাল্টা রিক্সা, অটো, ভ্যান ঢুকাইয়া দিয়ে আপনার মেজাজটা এমন খারাপ করে দেবে রে ভাই, আপনি কোনোভাবেই আপনার মাথা ঠিক রাখতে পারবেন না। কিছু কিছু উদ্ভট প্রাণী আপনার গাড়ির সামনে চলে আসবে, আর আপনি কিন্তু যাক, মেজাজ যতই গরম হোক, গরম করা যাবে না, তাহলে অন্যরকম প্রতিক্রিয়া হতে পারে। যাক, ওই যে নিউটনের 3 নম্বর সূত্রের কথা না বলি, সমস্ত ক্রিয়ারই পার্শ্ব প্রতিক্রিয়া, বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া যে হয়, তো ওই ক্রিয়ার মধ্যে আমরা না পড়ি। তো একটা কথা বলি, অবশ্য বেশ ভালোই লাগে। দামি দামি সুন্দর সুন্দর গাড়িগুলো যে দেখেন রাস্তা দিয়ে চলতেছে, মানুষ অনেক স্বপ্ন দেখে এরকম গাড়ি কেনার জন্য। হয়তো অনেক স্বপ্ন দেখে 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 কষ্ট করে একটা সুন্দর একটা গাড়ি দাম দিয়ে কিনে না রাস্তায় নামিয়েছে। আর বাস থেকে উকি মেরে বাসের হেল্পার বলবে, উস্তাদ বাই প্লাস্টিক। কোন কি মুন্ডা লাগে, কার মাথা ঠিক থাকবে? দেখেন, এইরকম সুন্দর একটা গাড়ি যদি বলে যে উস্তাদ বাই প্লাস্টিক, ওই লোকের মাথা কিভাবে ঠান্ডা থাকে আমি তো বুঝি না। তো ঠিক আছে, আমরাও স্বপ্ন দেখতে থাকি, ভবিষ্যতে যদি বড় হয় তাহলে এরকম একটা কিনবো। এখন স্বপ্নই দেখি। চলেন এখন বাকিটা যাওয়া যাক। ঠিক আছে দর্শক, তবে অনেক কথাই বলতে বলতে আপনাকে বলি, আপনি অবশ্যই সাবধানে এবং সতর্কতার সহিত গাড়ি চালাবেন। বাইক চালাতে হলে বাইকের দোষ ভাই পদে পদে। আপনার একজন মারে দিবে, দোষ কার? বাইকওয়ালার। এই বাইকওয়ালাদের নিয়ে হয়েছে চরম বিপদ।
অবশ্য বাইকও যে খুব কম আছে তাও নয়, আপনি ট্রাফিক সিগন্যালের সামনে গিয়ে দেখতে পাবেন শুধু বাইক আর বাইক। যাক, বাইক এখন মনে করেন যে যানজটের পূর্ণ শহরের মধ্যে চলার এখন শ্রেষ্ঠতম বাহন হয়েছে বাইক। এখন কিছু করার নাই, আমাদের সবারই প্রয়োজনের তাগিদে এটা ব্যবহার করতে হয়। তবে ট্রাফিক সিগন্যালে পড়ে গেছি, তবে ট্রাফিক সিগন্যাল অমান্য করে কেউ জরিমানার ফাঁদে পড়বেন না, আমিও আশা করি। এই দেখেন দেখেন মুরব্বী লোক রাস্তার মাঝখানে, কোত্থেকে যে চলে আসে ঠান্ডা মাথায় রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকে। তো আমরা জরিমানার ফাঁদে না পড়ি, মনে হয় আজকের কপাল দেখেন, যেটার জন্য বলছিলাম যে সেই অবস্থায় দেখেন টুপি মাথায় দিয়ে রাস্তার মধ্যে হেঁটে বেড়াচ্ছে জাহান রাস্তার ভিতর দিয়ে। এটা কি কোনো কথা হইল? যে যাওয়ার মতো অবস্থায় আছে, সব গাড়িগুলা দাঁড়ায় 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 দেখেন অবস্থা। এই রাস্তায় আজ পর্যন্ত আমি কোনোদিন শান্তি মতো গাড়িও চালাইতে পারিনি, যাইতেও পারিনি। দেখেন কোন দিক দিয়ে যাইতে হয় দেখেন, আমার একটু কতক্ষণ এরকম জাম রাস্তার মধ্যে মানুষের মাথা ঠিক থাকে, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন অবস্থাটা কি। দেখেন পুলিশ এখানে দাঁড়াই আছে, অথচ এদিকে যানজট। কিচ্ছু করার নেই, পুলিশেরই বা কি করার। আসলে আমাদের সমস্যা হলো আমাদের রক্তে, কারণ আমরা এরকম মানে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারতেছি না। মানে আমাদের আসলে কালচারটা হচ্ছে এরকম, আমরা বেআইনি কাজ ওটাই আমাদের কাছে আইন। কেউ কিছু বলে না, কয় না, আর কি করার, ওটাই আমরা আইন হিসাবে গণ্য করে নিই। ঠিক আছে, জানি না কত দূর যাইতে পারবো, বলেন যাইতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। বড় ভাই মোটরসাইকেলের পিছনে ডিরাম বাঁধছে, দেখেন এরকম যানজটে যদি ডিরাম নিয়ে আপনার বসে থাকা লাগতো তাহলে কি অবস্থা। তারপরেও তো বড় ভাই মোটরসাইকেলের ডিরাম নিয়ে যাইতেছে, কি আর করার, তাও তো ওনার একটু উপকার হচ্ছে। তো চলেন আমরাও যাইতে থাকি, কত দূর যাইতে পারি। যানজট যে কাকে বলে, এই রাস্তায় যে ঢুকছে একমাত্র সেই জানে যে যানজট কাকে বলে। আজকে তাও একটু মোটামুটি ভালো আছে, একটু এদিক সেদিক করে যাইতে পারতাছি। কোনো কোনো দিন তো মনে করেন যে যাওয়ার কোনো উপায় থাকে না, আর কি আর করবো বলেন। এই দেখেন গাড়িটা এদিক দিয়ে যাওয়া একটু যাওয়া যায়, ওখানে দাঁড়ায় রাখছে সুন্দর করে, ও এখানে মনে করেন যে বিমান ল্যান্ডিং করার মতো ল্যান্ডিং করে রাখছে। ঠিক আছে দর্শক, তো কথায় কথায় অনেক কথা বলা হয়ে যায়, তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রফেশনাল ব্লগার নই। তবে আমি চেষ্টা করতেছি আপনাদের সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার জন্যে। তবে আশা করি আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো ঠিক আছে, বাংলাদেশ সোনার বাংলাদেশ। অবশ্য আমার মাঝে মাঝে মনে হয় যে এটা সোনার বাংলাদেশ, যখন গ্রামে যায় তখন মনে হয় এটা সোনার বাংলাদেশ, কিন্তু শহরে যখন আসি তখন এটা যে কিসের বাংলাদেশ তখন আমি এটা আর বলে বোঝাতে পারি না। আশা করি বাকিটা আপনারা বুঝে গেছেন কিংবা বোঝার চেষ্টা করতেছেন। ঠিক আছে, আপনি বুঝতে থাকেন, আমি যাইতে থাকি, দেখি কত দূর সামনের দিক যাইতে পারি। দর্শক, তবে রাস্তার যে অবস্থা দেখেন, রাস্তা ছেড়ে আমার কোন দিক দিয়ে যাওয়া লাগতেছে আপনি একটু দেখেন অবস্থা। আবার বলে লুঙ্গি ধরে হাঁটে বেড়ায় রাস্তার মধ্যে, আমি মোটরসাইকেল নিয়ে যাইতে পারি না, ওই লুঙ্গি ধরে হাঁটে বেড়ায় রাস্তার ভিতরে। আর কি আর করার, ওর প্রয়োজন লুঙ্গি ধরে হাঁটে বেড়ানোর, ওরও তো যাওয়ার দরকার। খালি আমার নিজের কথা চিন্তা করলেই তো হবে না, সবারই তো কিছু না কিছু কাজ থাকে। তবে আপনি যে কাজে যাবেন, এই রাস্তায় বেরোতে হলে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় আপনি হাতে নিয়ে বেরোবেন, না হলে আপনার কাজ ইন দ্য ভোক অফ হাইওয়ে, জ্যাম রোড, কিছু করার নাই। দেখেন এই
অটো ভ্যান কত, আমার মনে হয় মাঝে মাঝে আমার মনে হয় যে মানুষের থেকে ভ্যান আর অটো মনে হয় বেশি বেশি। দেখেন অবস্থা, মানে যত মানুষ আপনি পাবেন না তার থেকে বেশি পাবেন ভ্যান, অটো, রিক্সা এইগুলা। আবার মাঝে মাঝে ঘোষণা দেয় এইগুলা নাকি অবৈধ যানবাহন, অথচ রাস্তায় নামলে এই যানবাহন ছাড়া আপনি কোনো যানবাহন খুঁজেই পাবেন না। আর যেগুলো খুঁজে পাবেন ওইগুলো তো জামে দাঁড়ায় রয়েছে। আপনার অবস্থা তো কিছু করার নেই, আপনার চাইয়ে থাকা ছাড়া তো কোনো বুদ্ধি নাই। আমি তো একটু ছোটখাটো মোটরসাইকেল চালাইতেছি জন্য যাইতে লইছি, ঠিক আছে, এখানে কি আর করার, লন যাই। মাঝে মাঝে ঢাকার ভাষা মিক্সার ভাষায় কথা বলে ফেলাই, দর্শক কিছু মাইন্ড করেন না। দেখছুন নি কোন দিক দিয়ে ঢুকাই দিছে, দেখুন দেখুন যে দেখুন যে আর দেখার কিছু নাই রে ভাই, দেখার কিছু নাই। এখন পরিস্থিতি এরকমই, ওইটা মাইনে নিয়ে চলতে যদি পারেন তাহলে আপনি রাস্তায় বেরোতে পারবেন, আর যদি না না মানতে পারেন তাহলে আর কি করেন। দেখেন আপনি দেখতেই থাকেন শুধু ভ্যান আর অটো রিক্সা। যদি এরকম পরিস্থিতি মেনে নিয়ে যদি আপনি রাস্তায় চলতে পারেন তাহলে তো আপনি মোটামুটি সফল হতে পারবেন। আর যদি না চলতে পারেন তাহলে আপনার এই বাসায় শুয়ে শুয়ে ঘুমানো ছাড়া আর কোনো বুদ্ধি নাই। তাহলে আপনি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতে থাকেন। আর যদি স্বপ্ন দেখতে ভালো না লাগে তাহলে আমার এই জ্যাম রোডের ভিডিওটা দেখেন, আর আমি বাকিটা আপনাদের দেখাচ্ছি। অবস্থাটা একটু দেখেন, তাও একটু মোটামুটি ফাঁকা রাস্তা পাইছি, এখন মোটামুটি যাওয়া যাচ্ছে। এরকম যাইতে পারলে তাও মাথাটা একটু ঠান্ডা রাখা যায়। আর বাকিটা তো মনে করেন যে মাথা ঠান্ডা রাখার কোনো ওয়ে নাই। আপনি এই রোদের মধ্যে যে অবস্থাতে থাকেন, রাস্তার যানজটে পড়ে গেছেন তো মনে করেন যে আপনার দিনটাই শেষ। মানে আপনার সমস্ত কাজকর্ম সব রাস্তার মধ্যে বিসর্জন দেওয়া লাগবে, তাছাড়া আর কোনো বুদ্ধি আমার মানে জানা নাই। আমার বোধগম্য হইল না যে অবৈধ ঘোষণা করার পরেও এত পরিমাণ অটো রিক্সা, সিএনজি, ভ্যান, এইগুলা ব্যাটারি চালিত অবৈধ যান কিভাবে চলে বাংলাদেশের বুকে আমার মাথায় ধরে না। এমনিতেই বাংলাদেশ বর্তমানে বিদ্যুৎ সংকটে ভুগতেছে, এটা আপনারা সবাই জানেন। আচ্ছা আমার একটা কথা আপনি বলেন তো ভাই, এইগুলা এগুলা তো ব্যাটারি চালিত, এগুলো চার্জ দিতে কি কারেন্ট লাগে না? এগুলা কারেন্ট ফুরায় না? নিশ্চয়ই কারেন্ট তো ফুরায়, কিন্তু এটা নিয়ে কথা কে বলবে? বলার মতো লোক নাই। তাও আমি ভুল করে বলে ফেলছি কিনা জানি না, তবে ঠিক আছে, মাফ করে দিয়েন যদি কিছু বলে থাকি। তবে আমার যেটা মনে হলো আমি বলে ফেলেছি, আর কিছু করার নাই। এত ব্যাটারি চালিত গাড়ি যদি চার্জ দেওয়া লাগে তাহলে কারেন্ট তো লোডশেডিং হবেই। আর এই লোডশেডিং আপনি কিভাবে পূরণ করবেন? আপনার ক্যাপাসিটির বাইরে নিয়ে তো আপনি লোডশেডিং পূরণ করতে পারবেন না। দেখেন আবার বিআরটিসির দোতলা বাস ওই রাস্তায়, বা এত বিআরটিসির দোতলা বাস কই যায়? যাচ্ছে হয়তো কোনো আমার মতো দরকারি কোনো কাজ। আমি তো অন্তত জাম রোডটা আপনার দেখালাম, দেখেন জামের অবস্থা দেখেন, যাওয়ার কোনো উপায় নেই। এ পাশে গাড়ি ও পাশে গাড়ি, আমার তো যাইতে হবে, তাই জন্য আমি ঝুঁকি নিলাম। আর কি করার, আপনাদের এই ঝুঁকিটা না নিলে তো আপনাদের দেখাতে পারতাম না যে কি পরিমাণ যানজট এই রাস্তায় কন্টিনিউ। আমি আগেও বলেছি, এখনো বলছি, এই রাস্তায় আসছি যানজট পাইনি এমন কোনো দিন আমার মনে হয় যে আসছে কিনা আমার জীবনে, আমার সেটা মানে মনে নেই, মনে হয় আসেনি।
তাহলে বুঝতেই পারছেন এই রাস্তার যানজটটা কি। দেখেন ফ্যান্টাসি কিংডমের পাশে আমরা এখন অবস্থান করতেছি। তো দর্শক ভালো থাকবেন। তো বড় হলে আমরাও একদিন ফ্যান্টাসি কিংডমে যাব। তো সেই স্বপ্ন দেখতে থাকি, যদি কোনোদিন বড় হতে পারি তো দেখে আসবো ফ্যান্টাসি কিংডমের ভিতরে কি আছে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।